হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রিমিক্সের RM510 হেডফোনটি। এটির একটি ইউজার এক্সপিরিয়েন্স আপনাদেরকে জানাবো। চলুন শুরু করি। এই হেডফোনটির সর্বপ্রথম কথা বলা যাক এর বিল্ড কোয়ালিটি কীরকম, তা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হেডফোনটি, এই যে। তো হেডফোনটির সাথে আপনারা দুইটা ইয়ারফোনের যে স্পিকার পেয়ে যাবেন, ইয়ার স্পিকার, একটি বাটন পেয়ে যাবেন, একটি পিছনে পেয়ে যাবেন একটি মাইক্রোফোন, এবং এখানে পেয়ে যাবেন একটি গ্রিল। তো এই হেডফোনটি রিম্যাক্স RM510 কনকেভ কনভেক্স ডিজাইন। তো এই ডিজাইনটা নামকরণ করা হয়েছে, এটা রাইট সাইডের যে এয়ারপিসটি আছে এটা কনকেভ, দেখুন ভালো করে আপনার, কনকেভ শেপ, অ্যান্ড লেফট সাইডের এটা হলো কনভেক্স শেপ। দেখতে সুন্দর। হেডফোনটির কিছু ভালো দিক সম্বন্ধে বলি। হেডফোনটির যেই আপনি তারপরে এটার সাথে পেয়ে যাবেন আপনার একটি বক্সটা মেটালের, বক্সটা দেখতে খুব প্রিমিয়াম সুন্দর। ওকে, এই হেডফোনটির সাউন্ড কোয়ালিটি, সাউন্ডের ক্ল্যারিটি ওকে, মোটামুটি ভালো বলা যায়। আমি 10/7 দেবো। আর হলো এই আর কি, ভালো দিকের মধ্যে এটাই আছে। দাম অনুযায়ী মোটামুটি নট বেস্ট। হেডফোনটির খারাপ দিক হলো বিল্ড কোয়ালিটি খুবই বাজে। এটা তার যদি আপনারা রাফ ইউজ করেন মনে হয় না বেশি দিন যাবে। যদি আমার মতো যত্ন করে ইউজ করেন কিছুদিন ইউজ করতে পারবেন। আর এটার আর একটা ভালো দিক আছে, এটা অনেক দিন ইউজের সাথে সাথে, যেহেতু এটা অরিজিনাল হেডফোন, এটার কোয়ালিটি খারাপ হয় না। কিছু হেডফোন আছে কিছুদিন ব্যবহার করলে এটা সাউন্ডের কোয়ালিটি খারাপ হয়ে যায়। এই তো, আর এর খারাপ দিকের মধ্যে আছে এটাতে আপনারা কোনোভাবেই এটাকে গেমিং হেডফোন হিসেবে ব্যবহার করতে পারবেন না। কারণ আমরা যখন অনলাইন এপিএস গেমগুলি খেলি তখন আমরা একটা হেডফোন থেকে রাইট সাইডের সাউন্ড অ্যান্ড লেফট সাইডের সাউন্ড আমরা এক্সপেক্ট করি, বাট এটা দিয়ে আপনারা রাইট সাইড লেফট সাইড কখনোই মেজার করতে পারবেন না। ওকে, হেডফোনটির প্রাইস 250 থেকে 300 টাকার মধ্যে আপনারা সহজেই পেয়ে যাবেন। আমি যতদূর জানি এরকম মেটাল বক্সের এই রিমেক্স RM510 হেডফোনগুলি কখনোই নকল হয় না। আমি অনলাইন শপ থেকে কিনেছি। তো এটুকুই আজকের জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।